এটা হচ্ছে টি ফোর্স অডিওর নতুন যে ইয়ারফোনটা ইউনলি হাইডিজের S9 Pro ব্যালেন্সড ড্যাক অ্যান্ড অ্যাম্প। এটাতে দুটা পোর্ট থাকে, একটা হচ্ছে 3.5 mm আর একটা হচ্ছে 2.5 mm ব্যালেন্সড পোর্ট। এবং এটার সাউন্ড কোয়ালিটি নাকি খুব ভালোই চলতেছে, অনেক হাই। হচ্ছে আপনার ফাইল আইরিস অ্যানসেস্টর, এটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে ফাইলের কেবল। এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এটা হচ্ছে আপনার মাত্র 6,000 টাকাতে 1500 মিলিওয়াট অ্যাট 32 ওহম একটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। খুবই চিপ প্রাইস। এটা চেক করার জন্য আনছি, যদি ভালো হয় তাহলে এটা অর্ডার নেওয়া যাবে ইনশাল্লাহ। এটা একটা রিভিউ বের হবে। অপারেশন অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ওপ্যাম 1612 ওপ্যাম। আর ব্যাটারি হচ্ছে আপনার 2300 mAh। তো এটা কিন্তু অনেক ভালো ব্যাকআপ দিবে এবং এটা হচ্ছে আপডেটেড প্রোডাক্ট। এটা একটা ভার্সন আছে যেটা হচ্ছে 1700 mAh এবং ওটা চিপটা একটু, ওটার যে অপ্যাম্পটা ওটা হচ্ছে একটু ব্যাকডেটেড। এটা হচ্ছে লেটেস্টটা। এটার প্রাইস পড়বে, যদি আমরা প্রি অর্ডার এনে থাকি তাহলে হয়তো 6,000 টাকার মতো পড়বে। HA9, ব্র্যান্ডটার নাম হচ্ছে আপনার Haa Fee। ইনশাল্লাহ আমরা এটা একটা রিভিউ বের করবো। এটা হচ্ছে মাইক্রো ইউএসবি, একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট, এবং খুবই হালকা। আপনার অনেক ভালো হেডফোন হয়তো এটা দিয়ে সাপোর্ট করবে ইনশাল্লাহ। এই ছিল ভিডিও, ধন্যবাদ দেখার জন্য। ইনশাল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টিল দেন, গুড বাই।